এই হলো 245 টাকা। তার মানে একটা গাভীর পিছনে আপনার খরচ হচ্ছে প্রতিদিন 250 টাকা ধরে নিলাম, ঠিক আছে? তার মানে ওই গাভী থেকে আপনার লাভ হচ্ছে কত প্রতিদিন? 65 টাকা। যখন বিয়াবে আবার মানে তখন একটু লাভ বেশি হবে। একটু মানে জীবনে উন্নয়ন করতে গেলে একটু না কাজ নিজে করা লাগে। মানে ভুসি যে খোল যেগুলা মানে দ্রব্যটার দামটা যে বেশি, সেই হিসাবে কিন্তু দুধের দামটা হয় না। আর আপনি দক্ষ হলে এদেশের মানুষ হবে দক্ষ, আর দক্ষ মানুষই একটা দেশের উন্নয়ন করতে পারে। অন্যথায় এদেশের উন্নয়ন সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত এই মানুষগুলো দক্ষ জনসম্পদে রূপান্তরিত হয়। প্রিয় দর্শক, যুবকথার মাধ্যমে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এদেশের যে যত যুব সমাজ আছে, যারা বেকার আছে, যারা হতাশাগ্রস্ত, ওই যুবকটা একটা যেমন পরিবারের বোঝা, ঠিক তেমনি সমাজের বোঝা। আবার যে সমাজটাতে এই বেকাররা সংখ্যা বেড়ে যায়, সেটা তখন একটা সামাজিক সমস্যার সৃষ্টি হয়। আর এই বেকারত্ব সমস্যা শুধু একটা সমস্যা নয়, বেকারত্ব আরো অনেক সমস্যার সৃষ্টি করে। যাই হোক, আমরা ওইদিকে যাব না। আমরা আসছি আজকে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার চকসমশ গ্রামে। এখানে এক যুবক আছেন যিনি স্ব উদ্যোগে একটা খামার গড়ে তুলেছেন। আমরা সেই খামারটা দেখব, এই খামারের কিভাবে তিনি শুরু করলেন এবং এই খামার থেকে কত আয় হয় বা কি উপার্জন হয়, কত টাকা দিয়ে প্রথম শুরু করেছিলেন এবং এই খামারটার বর্তমান কি অবস্থা, এই খামারের সুবিধা অসুবিধা, এখানে একটা সুন্দর শেড আছে, শেডটার মাপটা কি, এইটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমি কথা বলছি সেই যুবকের সঙ্গে। পলাশ, ভালো আছেন আপনি? ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, তো আমি শুনলাম আপনি একটা খামার করছেন। হ্যাঁ, এই খামারটা সম্পর্কে একটু জানবো আপনার কাছ থেকে। আচ্ছা, এই খামারটা আপনি যখন শুরু করেন কতদিন আগে শুরু করেছিলেন? এটা প্রায় আপনার দুই বছর আগে। আচ্ছা, 2-3 বছর আগে। কিভাবে শুরু করলেন এটা? এটা এই তো এইভাবেই, আগের থেকে একটা স্বপ্ন ছিল যে গরু লালন পালন করব। কারণ চাকরি বাকরি অত টাকা ঘুষ দিয়ে অত টাকা করা যাবে না, এই আমাদের গরিব মানুষ, এই জন্য আমরা এই খামার উদ্ভাবন করেছিলাম। আচ্ছা, পড়াশোনা কত পর্যন্ত করছেন? ডিগ্রি পাস করেছি। ও আচ্ছা, তো আপনি যে বললেন চাকরি বাকরি করতে গেলে ঘুষ দিতে হয়, এটা কেমন কথা হলো? ঘুষ দিতে হয় কি আসলে? দেখি তো, অনেকে তো ঘুষ ছাড়া তো চাকরি হয়। এখন যেটা আপনি বললেন যে আপনি স্বপ্ন দেখছিলেন যে একটা খামার করব, তার মানে আপনি স্বপ্নটাকে বাস্তবায়ন করার কাজটা করেছেন, তাই তো? এবং তার মানে বোঝা যাচ্ছে আপনি একজন আত্মপ্রত্যয়ী যুবক। তো আসেন আপনার গরুগুলো একটু দেখি, তারপরে আপনার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, একটা একটা করে গরুগুলো দেখি। পলাশ, আপনার এই যে গরুটা, এটা কি বাড়ির গরু না কিনা গরু? এটা কিনা গরু। এটা কতদিন আগে কিনছেন? এটা তোমার 2 বছর হলো, মানে বিয়েই নিয়ে আসছিলাম আমরা। ও, একটা বিয়ান দেওয়ার পর নিয়ে আসছেন? বাছুর সহকারে নিয়ে আসছিলেন? না, বাছুর সহকারে। ও, বাছুর সহকারে দাম কত পড়ছিল জানো? 1,75,000 পড়ছিল। দূরাদূরি তো ওই গাইবান্ধাতে আনছি। আচ্ছা আচ্ছা, এই জন্য 5,000 টাকা লাগিয়েছে। তো দুধ কতগুলো দিত? দুধ প্রায় 14 লিটার। আচ্ছা, এখন কতগুলো দেয়? এটা আপনার এখানে এসে কয়বার বাচ্চা দিয়েছে? 2 বার বাচ্চা। এই শেষ বাচ্চাটা বয়স কত? এই প্রায় 2 মাস। 2 মাস হয়নি। এটা হচ্ছে শেষের বাচ্চাটা, মানে পরের বাচ্চাটা? পরের বাচ্চা। এটা এই যে বীজটা দিয়েছিলেন, বীজটা কোথা থেকে দিয়েছিলেন? বীজটা আপনার এই ডাক্তার থেকে দিয়েছিলাম। কোন ডাক্তারের কাছে? মইনুল শেখটা। আচ্ছা, কত নিয়েছিল টাকা? 500 টাকা নিয়েছিল। আচ্ছা, তো এখন কত দুধ হচ্ছে আজকে প্রায় তো সকালে 7 কেজি মতন হয়েছিল। আচ্ছা, তো আচ্ছা, আর গরুগুলো দেখে নেই, তারপরে আপনার এটা কি খাওয়ান, কি খরচ কত, সেটটা কত, এগুলো আমরা দেখবো। ওই পলাশ, এই যে গরুটা দেখতেছে, এটা কি আপনার কিনা না গাভীর বাছুর? এটা বাড়িরই। কোন গাভীর বাছুর? আর মাকে? প্রথম আমি প্রায় 8 বছর আগে একটা গাভী কিনেছিলাম। আচ্ছা, ওই গাভীর বাচ্চা এগুলা। ও, এটা বীজ দেওয়ার পর এটা আসছিল, তাই তো? ওই বীজটা কার থেকে দেওয়া হয়েছিল? ওই ওখান থেকে দেওয়া ছিল, ওই এটা মায়ের থেকে, ওখান থেকে। ও আচ্ছা, তো এটার এখন বয়স কত? এটা প্রায় বয়স প্রায় 2 বছর হচ্ছে। আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিয়েছে? এটা প্রায় 2 বারই বাচ্চা দিয়েছে। মানে 1 বছর 3 বছর হচ্ছে এখন বর্তমানে। আচ্ছা, আর এটা দুধ দেয় কতগুলো? দুধ তো প্রায় 17 লিটার পর্যন্ত দিত। এখনো প্রায় দুধ বন্ধ নাই, চলতেই থাকে। আচ্ছা, মানে গাব তবুও চলতে থাকে, মানে বিয়ানা মানে দুধ বন্ধ হয় না, আর দুধ চলতে থাকে। দুধ চলতে থাকে মানে দুধ কতদিন আগে হচ্ছিল কত কেজি, এখন কত কেজি হয়? তবুও তো মনে হয় এখনো প্রায় 10 কেজি। আচ্ছা, গাব প্রায় 6 মাসের মতো। আচ্ছা, বাচ্চাটা কোনটা? এর বাচ্চাটা আমরা বেচে দিছি। কত দিয়ে বিক্রি করছেন? 1 লাখ টাকা দিয়ে। আচ্ছা,
1 লাখ টাকা বেচছেন, আবার দুধ বিক্রি করেন। এখন এখন কতগুলো দুধ বিক্রি করেন? এখন প্রায় তো 10 কেজি হয়। আর আপনার আগে কত হচ্ছিল তখন বাচ্চা ছোট ছিল? 14, 15, 17 এরকম। আচ্ছা, খাওয়ার উপর নির্ভরশীল। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এটা খাওয়ার ব্যাপারটা কি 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 খাওয়ান আপনি বলেন তো? খাওয়ার ব্যাপারটা তোমার মাঝে ভুসি দেই, ভুসি আর ফিট তো আমরা খাই না। কত কেজি ফিট দানাদার খাবার খাওয়ান? দানাদার ফিট বলতে সেইভাবে না, প্রায় 1 কেজি খানেক মতো। 1 কেজি কি খাওয়ান আপনি? ফিটই 1 কেজি ফিট, 2 কেজি। ফিটটা কই পাইছেন আপনি? ফিটটা ওই যে তোমার হলো দোকানদার থেকে নিয়ে আসে যায়। আচ্ছা, কতগুলো নিয়ে আসেন একবারে? একবার নয়, বস্তা আনি। বস্তার দাম কত? বস্তা প্রায় এই, এখন তো দাম বেশি হয়েছে। আগে ছিল হচ্ছে 900, এখন হচ্ছে 1200 মতো। আচ্ছা আচ্ছা, তাহলে এইটাকে ওই ফিটটা খাওয়ানো হয় 1 কেজি। 1 কেজি। আর কি খাওয়ানো হয়? এই যে ভুসি। ভুসি কত? ভুসি প্রায় 3-4 কেজি করে। আচ্ছা, তাহলে 3 কেজি ভুসি বা 4 কেজি ভুসি, আর হলো 1 কেজি দানাদার খাবার, তাহলে হলো 5 কেজি। 5 কেজি। এটা কি দিনে কয়বারে 5 কেজি খাওয়ান নাকি আরো বেশি খাওয়ান? কয়বার? না 5 বারে না, ওই মানে 3 বারে মিল করে খাওয়াই। 3 বারে মিল করে 5 কেজি খাওয়ান। 5 কেজি। কিন্তু 5 কেজি কেন খাওয়ালেন আপনারা? আমরা বেশি খাওয়াননি কেন, কম খাওয়ালেন না কেন? আরো কম খাওয়াতে পারেন তো। গরু তো বেশি খাওয়ালে আর দুধ দিবে বেশি, কিন্তু মানে আর্থিক অবস্থায় না কম আছে, এই জন্য বেশি দিতে পারি না। এখন আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, আপনার আর্থিক অবস্থা কম আছে সেই কারণে আপনি খাবার কম দেন, তাহলে এখান থেকে দুধ আসার কথা ছিল আরো বেশি, ধরে নেন আপনার খাবার কম দেওয়ার কারণে দুধ কম আসলে, তাহলে লসটা কার হলো? আপনার হলো না আমার হলো? যদি আপনার খামার মনে করেন 4টা বা 5টা গরু আছে, ধরে নেন একটা গরু কমায় দেন দরকার হলে, দিয়ে এটাকে খাওয়ান, এটা যদি আরো 10 কেজি দুধ দিত, তাহলে কি লাভটা বেশি হতো না ওই গরু বেশি পালাতে কম হতো? কোনটা হতো? হ্যাঁ, আমারই তো লসটা তো আমারই। হ্যাঁ, তাহলে এই জিনিসটা হিসাবটা বুঝতে হবে। আচ্ছা, এই হিসাবটা আরো আমরা পরে বুঝবো। আচ্ছা, এই গরুটা একটু দেখি, এটার বয়স কত? এটার বয়স প্রায় 1.5 বছর হচ্ছে। আচ্ছা, গাব? হ্যাঁ, গাব। প্রথম গাব। বীজটা কোথা থেকে দিচ্ছেন? বীজটা ওই ডাক্তারের কাছে, মানে মনিরুল, শেখটা মনিরুল ডাক্তার। আচ্ছা, কত নেই? এটা নিচে 700 টাকা নিচে। আচ্ছা, তো আপনার তো এখানে তো সরকারি অফিস আছে, এখানে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সেইখানে যাবেন, তাহলে তো এত টাকা লাগবে না আপনার। আর সরকারের যে সুবিধা দেওয়ার জন্য বসে আছে, আপনি সেটা নেন না কেন? এটাকে বলেন আমাকে, আপনি কেন নেন না? না, সেই হিসাবে আমার যে আমি মনে করি যে এগুলা হচ্ছে সময় পাওয়া যায় না, আর কি এমন কেউ নেই, মেম্বার চেয়ারম্যান অত খুব একটা আমাদের গভীরতা নাই। না, মেম্বার চেয়ারম্যানের ব্যাপার তো না, এখানে আপনি হলেন খামারি, আপনাকে যোগাযোগ করতে হবে সরকারি অফিসে, আপনাকে মেম্বার চেয়ারম্যান তো নিয়ে যাবে না ওখানে। এখন থেকে যে কোনো সমস্যা হলে হ্যাঁ অবশ্যই যাবেন, আমি বলতেছি না যাবেন না, কিন্তু যেখানে সরকারি সুবিধা আছে ফ্রির মতো একবারে সামান্য কিছু টাকা দিয়ে আপনি বীজগুলো দিতে পারেন, আপনি কেন ওখানে যাবেন? আচ্ছা, এটা এখন খাওয়াচ্ছেন কিভাবে? এটা আপনার ফিড দেয়নি, শুধু ভুসি খায়। আচ্ছা, প্রায় 2-3 কেজি করে দেই ভুসি, আর গুঁড়া খাই বেশি। আচ্ছা, আর ঘাস? আর ঘাস তো আছে। ঘাস কত পরিমাণ? ঘাস পরিমাণ 3 বোঝা করে আনি, একটা আইডিয়া মতো সব গরু দেওয়ার জন্য একসাথে দেই। কত কেজি হতে পারে? প্রায় তো 3 কেজি এরকম দেই। এটা। আর খড় তো প্রায় চলতেই থাকে, দিনে একটু কম খায়, রাতে একটু বেশি খায়। আচ্ছা, তার মানে আপনার খাওয়া দাওয়ার একটু সমস্যা আছে? হ্যাঁ, খাওয়া দাওয়া প্রায় 8 মাস 9 মাস পড়ে গেছে, সামনে মাসে একটু এটা ডেলিভারি হবে, বাচ্চা দিবে। এইটা যদি বাজারে এখন বিক্রি করা হয় তাহলে দাম কত হতে পারে? দাম তো প্রায় 2 লাখের ধারে তো অবশ্যই যাবে, তাই না? হ্যাঁ। আচ্ছা, এই যে এই বাচ্চাটা দেখি, এটা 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 বাচ্চা তো আপনার গাভীর, তো এখানকার গাভীর বাচ্চা তো। হ্যাঁ, এই বাচ্চাটা প্রথম এইবারই, এর বয়স কত? এর বয়স প্রায় বছর হয়নি। আচ্ছা, এটা যখন বিক্রি করেন তাহলে দাম কত হবে? তাও তো প্রায় 70,000 মতন আসবে। এর মাটাকে? এর মাটা এটা। ও আচ্ছা, এটা হচ্ছে এর মা। এর মা কতগুলো দুধ দেয়? এটা 14 লিটার দেয়। এইটা? হ্যাঁ, এটা। এখন অল্প কমে গেছে এখন। আচ্ছা, 14 লিটার যখন দিত তখন এই বাচ্চাটা বয়স কত ছিল? তখন প্রায় 1 মাস। এখন বাচ্চার বয়স কত? এখন বয়স তো তোমার 6 মাস। 6 মাস, তাহলে 5 মাস আগে বা 5.5 মাস আগে এটা 14 কেজির দুধ দিত। আচ্ছা, আর এখন প্রায় তবুও গাভ হয়েছে, তবুও তোমার 7 কেজি 5 কেজি হয় দুবেলা মিলে। আচ্ছা, এটাকে কি খাওয়ান? এটা ওই একই কি খাওয়ান? ভুসি। হ্যাঁ, কত কেজি? প্রায় 3 কেজি 4 কেজি মতো। আচ্ছা, তার মানে
সারাদিনে 5 কেজি কি দেন খাদ্য দানাদার ভুসি আর ওই যে বাজারে হ্যাঁ সারাদিনে 5 কেজি পড়ে। আচ্ছা, তো আমরা একটু খাবার দাবার নিয়ে কথা বলবো আর তারপরে আপনার শেডটা নিয়েও একটু কথা বলবো। হ্যাঁ, আপনি গরুগুলাকে যে খাওয়ান তা প্রতিদিন তো একটা খরচ আছে। হ্যাঁ খরচ আছে। হ্যাঁ কি পরিমাণ খরচ হয়? পরিমাণ হয় প্রায় পরিমাণ দিন প্রতি প্রায় 1000 টাকা। না আমি ওইভাবে বলতে চাচ্ছি না, একটা পার্টিকুলার একটা হিসাব চাচ্ছি আমি। কি কি খাওয়ান বলেন তো? ভুসি খাওয়াই। তাহলে আপনি এক বস্তা ভুসি কত কেজি থাকে? এক বস্তা ভুসিতে, এক বস্তাতে হচ্ছে 30 কেজি। দাম কত? দাম তোমার 1750। এই 1750 ভাগ 30, তাহলে দাম পড়লো হলো 58 টাকা 33 পয়সা, তার মানে 60 টাকা ধরলাম। আচ্ছা, কত কেজি খাওয়ান? ওই প্রায় 5 কেজি সব মিলে 3 কেজি আর দানাদার মিলে 5 কেজি। আচ্ছা, এই গুনুন 3, এটা হলো 175 টাকা। 175 টাকা। আর দানাদার খাবার কত খাওয়ান? ওই সরি, ওই যে ফিট তোমার হচ্ছে 1200 টাকা করে বস্তা নেয়। 1200 টাকা বস্তা। কত কেজি থাকে? এটা তোমার হচ্ছে 30 কেজি। ওই 30 কেজি থাকে। 30 কেজি থাকে, এর দাম হলো 40 টাকা। কয় কেজি দেন? 1 কেজি। 1 কেজি। তাহলে এর সঙ্গে 40 টাকা যোগ এর সঙ্গে 175 টাকা, ঠিক আছে? এ হলো 215 টাকা। 215 টাকা। আচ্ছা, আর খড় তো বাড়ির? খড় বাড়িরই। হ্যাঁ। ঘাস? ঘাস প্রায় বাড়িরই লাগানো তো? হ্যাঁ লাগানো। আচ্ছা, তাহলে একটা গরুর পিছনে এখানে 215 টাকা, এর সঙ্গে যোগ দিলাম আরো 20 টাকা দিলাম খড় এবং ঘাস, ঠিক আছে? হ্যাঁ 30 টাকায় দিই, এই 30 টাকা, এই হলো 245 টাকা। তার মানে একটা গাভীর পিছনে আপনার খরচ হচ্ছে প্রতিদিন 250 টাকা ধরে নিলাম, ঠিক আছে? 250 টাকা। এখন যে গাভীটা ওইটা ধরে নেন, একটা গাভী ধরেন, হিসাব করে 250 টাকা ও খায়। এখন দুধ দেয় কত লিটার? দুধ দেয় প্রায় 16 লিটার। এখন কত দেয়? এখন তোমার 7 লিটার দেয়। তো 7 লিটার দুধের দাম কত? তোমার হচ্ছে 45 টাকা করে দেয়। 45 টাকা, দাম হলো 315 টাকা। আর এখান থেকে যদি আমি বিয়োগ করে দিই 250 টাকা, তাহলে আসে কত? 65 টাকা। তার মানে ওই গাভী থেকে আপনার লাভ হচ্ছে কত প্রতিদিন? 65 টাকা। তবে এখন 65 টাকা, এখন একটু দুধ কমে গেছে, তাই তো? যখন বিয়াবে আবার মানে তখন একটু লাভ বেশি হবে। তাহলে এইরকম যদি আপনার কয়টা দুধাল গাভী আছে এখন আপনার খামারে? 3টা আছে। 3টা গাভী আছে? একটা দুটো 3টা। আচ্ছা, এই 3টা গাভী এখন আপনার খামারে আছে যারা দুধ দেয়। হ্যাঁ। তাহলে এইখানে ওই গাভীটার দুধ কম, 65 টাকা আসলো। ওই গাভীটার একটু দুধ বেশি বোধ হয় নাকি? হ্যাঁ, এটার বেশি, একটা একটু বেশি। আচ্ছা, তার মানে আমি গড়ের উপর 100 টাকা করে ধরলাম প্রতিদিন আসতেছে খাওয়ার পর হিসাব করে। তাহলে আপনার দিনে কত আসলো? 300 টাকা। 300 টাকা আসলো দিনে। তাহলে আজকের জন্য, আজকের হিসাবে বোঝা যাচ্ছে তো 300 টাকা দিনে আসে, তাহলে মাসে কত আসে? 30 দিনে কত আসে? 9000 টাকা। এটা হচ্ছে এখন মানে যখন দুধ কমে গেছে, 3টা গাভীর দুধ কমে গেছে, তাই তো? হ্যাঁ। এই 3টা গাভীর আবার একটা করে বাচ্চা হয়, তাই না? হ্যাঁ, বাচ্চা। এই বাচ্চাটা কত বিক্রি করছেন? এটা প্রায় ওই 80 উপর থেকে বেশি, 80, 90, 1 লাখ এইরকম। আচ্ছা, তাহলে এই ওই গাভীটার বাচ্চা কত বিক্রি করলে বলছিলেন? ওটা প্রায় লাখই, 1 লাখ। আচ্ছা, 1 লাখ আপনি ওই বাচ্চাটা বিক্রি করছেন। আচ্ছা, এইটাকে আপনি ধরুন বছরে আমরা হিসাবটা করবো, তাহলে ভাগ 12, এখান থেকে আসলো আপনার 8000 টাকা আসলো একটা বাচ্চা থেকে। হ্যাঁ। আচ্ছা, এখানে 8000 টাকা আসলো, কিন্তু বাছুরটার পিছনে আর খরচ আছে, যত্ন করতে হয়। অবশ্য প্রথম কয়েক মাস হয় না খরচ, তাই না? এই গাভীর দুধ খায় তো? হ্যাঁ, দুধ খায়। আর তারপর দানাদার খাওয়া শুরু করে কখন? প্রায় 2-2.5 মাস থেকে শুরু করে দেয়। 2.5 মাস থেকে তাহলে তার খরচ হয়, তাই না? 2.5 মাস থেকে খরচ হয়। তাহলে সেখান থেকে বাছুরের থেকে আসলো আপনার 8000 টাকা, সেখান থেকে আমি বিয়োগ করে দিলাম আরো 3000 টাকা, তাহলে 5000 টাকা। 5000 টাকা। আচ্ছা, 5000 টাকার ওই একটা গরু থেকে আসতেছে। আর আগেকার আসলো 100 টাকা করে ধরলাম গড়ে, তাহলে 300 টাকা। 300 টাকা আর 5000 টাকা, না 300 টাকা 9000 টাকা। 9000 টাকা আর এইখানকে ধরলাম 8333 টাকা হয়, সেইখান থেকে 5000 ধরলাম, 9 5 14,000। এই মানে কম দুধের সময়, যখন দুধ বেশি দিত তখন আরেকটু বেশি হতো। হিসাবটা কিন্তু আপনি ভালো করে রাখবেন। এরপর থেকে আপনি তো এইভাবে কখন হিসাব করেননি? না, এইভাবে করিনি। আপনি এরপর থেকে হিসাবটা করবেন। একটা খামার করবেন, আপনি খামারটা লস হচ্ছে না লাভ হচ্ছে এটা হিসাব রাখেন না, তাহলে তো ঠিক হলো না। পরিকল্পিত যদি একটা ছেলে যদি পরিকল্পিত না হয়, জীবনটা পরিকল্পনার মধ্য দিয়ে যদি না করে, হিসাব নিকাশের মধ্য দিয়ে না চালায়, তাহলে কি তার ইয়ে হবে? আয় উন্নতি হবে? বোঝা যাচ্ছে না তো, তাই না? আচ্ছা, এখন বলেন আপনি যে খামারটা তৈরি করলেন, যে প্রথমে বললেন যে আমি স্বপ্ন ছিল একটা,
এইটা বলে স্বপ্নটা কি আপনার পূরণ হয়েছে? হ্যাঁ, স্বপ্নটা মানে যত সম্ভব পূরণ। এখন মানে রুম শীট করেছি 2টা, এখন কিন্তু গরু ভর্তি করা পারলে 2-1 বছরে ভর্তি করা পারে স্বপ্নটা পূর্ণ হবে। এই দিনে এই তো ছোট ছোট বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আবার বিয়ে হবে যদি ভগবান ইচ্ছা, যদি ভালো থাকে এগুলাই গাভী করে নিব। খামারটা শুরু করছেন কতদিন আগে বলছিলেন? যেন 2 বছর আগে। এসএসসি পাস করার পর থেকে একটা নিয়ত ছিল যে নিয়ত ছিল, কিন্তু সেটা তৈরি করছেন তো কয় বছর? 2 বছর। 2 বছর, তার মানে পরিকল্পিত আপনি শুরু করছেন? হ্যাঁ, প্রায় 3 বছর মতো। 3 বছরের মতো। এখন এই 3 বছরে আপনার এই জায়গাটায় আসছে, তার মানে আগে কি করতেন? এই 3 বছর আগে কি করতেন? আগে ওষুধের ফার্মেসি থাকতাম। কত দিত ওখানে মাসে? ওখানে মাসে তো 6,000-7,000। প্রথমে তো 1 বছর বেতনই দেয়নি, পরবার থেকে 6,000 টাকা করে দিত। আর এখন আপনার কত আসতেছে? এখন প্রায় হয় সংসারে খাওয়া দাওয়া। না, আমি তো হিসাব করে দিলাম এখন কত আসে, তাই না? হ্যাঁ, সেটা মানুষের অধীনে ছিলেন, আর এখন তো নিজের অধীনে। হ্যাঁ, নিজের অধীনে, নিজের ইচ্ছা মতো, এবং এটা কিন্তু বাড়বে আরো। হ্যাঁ, তাহলে আপনি এখন বলেন, আপনি আগের চেয়ে ভালো আছেন না খারাপ আছেন? না, আগের থেকে অনেক ভালো আছে। তাহলে আপনি আপনার মতো যারা ছেলেরা এখন এরকম করে খামার গড়ে তোলেনি বা সেরকম নিজস্ব কর্মসংস্থান সৃষ্টি করেনি, যারা ইচ্ছা আছে খামার করার বা অন্য কাজ করার, অন্যের অধীনে না থেকে নিজে নিজে কাজ করার ইচ্ছা আছে কিন্তু মনোবলটা নাই, তো তাদেরকে একটু পরামর্শ দেন দেখি। না, একটু মানে জীবনে উন্নয়ন করবে গেলে একটু না কাজ নিজে করা লাগে। সেটা তো মানবতা, যেই হোক, যেই কাজই হোক, সমস্যা মানে মাইন নেওয়া যাবে না। তার মানে সমস্যাকে মেনে নেওয়া যাবে না, মানে সমস্যাকে রাখা যাবে না, সমস্যা থাকবেই, তার মধ্যে চলা লাগবে। আর যারা বেকার আছে, ভাবি যে চাকরি বাকরি টাকা পিছনে না ঘুরে নিজে কিছু দায়িত্ব মানে নিজের কাঁধে নেওয়া উচিত, মানে নিজের কাজটা নিজে করা উচিত, সৃষ্টি করা উচিত। তো আপনি কি জানেন কর্মসংস্থান কাকে বলে? আত্মকর্মসংস্থান। আত্মসংস্থান মানে মানে তো নিজের, নিজেরই জ্ঞান বিবেকে একটা, তার মানে নিজের কর্মসংস্থান সৃষ্টি করা লাগবে। হ্যাঁ, এটাই হলো আত্মকর্মসংস্থান। তাহলে আপনার এটা কি আত্মকর্মসংস্থান? তো হ্যাঁ, আত্মসংস্থান, কর্মসংস্থান। আচ্ছা, এইবারে আপনার এই শেডটা নিয়ে একটু কথা বলি। এই শেডটা এইখান থেকে, আচ্ছা তাহলে এটা কয় ফিট আমরা একটু মাপি। তাহলে এইখান থেকে এটা কত আছে দেখেন দিন মাপে। এইখান থেকে এটা কয় ফিট আছে? 10 ফিট। এটা 10 ফিটই। আচ্ছা, আর এই চারিটা কত ফিট? চারিটা মানে 2.5 ফিট। এটা হলো 25 ইঞ্চি। হ্যাঁ, তাহলে 12 দুগুণ 24, তাহলে তো 2 ফিট হচ্ছে। 2 ফিট না? হ্যাঁ, 2 ফিট হচ্ছে। ওই 2 ফিটই। 2 ফিট, আর এদিকে থাকতেছে যে, তাহলে এদিকে থাকতেছে আরো বেশি রে। এদিকে ধরো তো, এদিকে আসো। হ্যাঁ, 10 ফিট। 10 ফিট। এই যে এটা কত? এটা চওড়া 23 ইঞ্চি। হ্যাঁ, 23 ইঞ্চি। আর এই যে পানি রাখার এই যে এইটা যে জায়গাটা এটা কতখানি? এটা হচ্ছে 44 ইঞ্চি। আচ্ছা, এটা তো যথেষ্ট নাকি? এটা তো এভাবে করা হয়েছে। হ্যাঁ, এটাই ভালো। এই যে আপনি এটা করলেন, এটা কে শিখালো আপনাকে? এটা মানে গরু খাওয়ানোর জন্য, গরু মানে পজিশন দেখা নিজেই করা লাগিছে যে এটা এই সিস্টেমে করে নিব। কিন্তু আপনার এটা তো করার আগে প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে আপনার পরিকল্পনা করে নেওয়া উচিত ছিল যে স্যার আমি একটা শেড করব, তাহলে শেডটা কিভাবে করা উচিত। এই জায়গার মধ্যেই হতো। তাদের পরিকল্পনা তো বিজ্ঞানসম্মত পরিকল্পনা, আর আপনি তো এটা বানে করছেন নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি। হ্যাঁ, এটা ঠিক করেননি, তাই না? তা তো ঠিকই। তো এই যে আপনি খামারটা করতেছেন, এই খামার করতে এসে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন? যেমন দুধের দাম, এটা কি? দুধের দামটা, হ্যাঁ, বাজার যে মানে ভুসি যে খোল যেগুলা মানে দ্রব্যটার দামটা যে বেশি, সেই হিসাবে কিন্তু দুধের দামটা হয় না। তোমার 60-70 যদি মানে একটা গৃহস্থ থেকে নেওয়া যায়, সেটা লাভ হবে। এই খামারটাই যদি এই গরুগুলো আপনার অসুখ বিসুখ হয়, তাহলে কে ঠিক করে দেয়? অসুখ বিসুখ এখন হলে পরে মোটামুটি কিছুটা না মানে অল্পটুকু জানি, কিন্তু ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ হয়নি। কোন ডাক্তার? কোথাকার ডাক্তার? মইনুল। তোমার আচ্ছা, তার মানে এই মানে গ্রাম্য চিকিৎসক যারা আছে গবাদি পশু, তাদের উপর। আচ্ছা, আপনার এখন বয়স কত? আমার বয়স 27 বছর। 27 বছর। আপনি কি জানেন যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে প্রত্যেকটা জেলায় একটা করে যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে। সেই যুব প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের প্রশিক্ষণ হয়, এটা কি আপনি জানেন? জানি, অল্পটুকু না জানি, বেশি জানি। কিন্তু এটা কখনো মাথায় নেননি? না, মাথায় নেইনি কখনো। আচ্ছা, আমি আপনাকে বলি, প্রিয় দর্শক, পলাশকে বলার পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, আমাদের দেশের
64টা জেলায় আমাদের যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে। যাদের বয়স 18 থেকে 35 বছর তারা ওই যুব প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে যুব প্রশিক্ষণ নিতে পারেন। আর এই প্রশিক্ষণ নিতে কোনো খরচ হয় না, এখানকার ব্যয়ভার সম্পন্ন সরকার করেন। প্রতিদিন 100 টাকা করে ভাতা দেন। ওইখানে থাকা, ওইখানে খাওয়া, জায়গা পর্যন্ত সরকার বহন করেন। বিধায় আমি সেই সমস্ত দর্শকদের বলবো যারা আমাকে বারবার প্রশ্ন করেন যে আমি যুব উন্নয়ন অধিদপ্তরকে প্রশিক্ষণ দিতে চাই, কিভাবে প্রশিক্ষণ দিব। তো আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আপনারা যে উপজেলায় আপনার বাড়ি সেই উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের যে অফিসটা আছে, অর্থাৎ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় আছে, সেইখানে গিয়ে যোগাযোগ করবেন। আমাদের নির্দিষ্ট সময় পর পর একটা করে ব্যাচ ঢুকানো হয় যুব প্রশিক্ষণ কেন্দ্রে। সেইখানে গবাদি পশু, হাঁস মুরগি পালন সহ 3 মাসের একটা প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ হয়। শুধু গবাদি পশু, হাঁস মুরগি পালন নয়, এছাড়াও আমাদের অনেক আছে, যেমন মোবাইল, ফ্রিজ, এসি এগুলো ঠিক করার, তারপরে মোবাইল ঠিক করার, এই বিভিন্ন বিষয়ে আমাদের ওখানে প্রশিক্ষণ হয়। আপনারা ইচ্ছা করলেই প্রত্যেকটা জেলায় যে সমস্ত যুব প্রশিক্ষণ আছে সেইখানে প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে আপনি এই প্রশিক্ষণগুলো করতে পারেন। আর এই প্রশিক্ষণের মধ্য দিয়েই আপনি দক্ষ হয়ে উঠবেন। আর আপনি দক্ষ হলে এদেশের মানুষ হবে দক্ষ, আর দক্ষ মানুষই একটা দেশের উন্নয়ন করতে পারে। অন্যথায় এদেশের উন্নয়ন সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত এই মানুষগুলো দক্ষ জনসম্পদে রূপান্তরিত হয়। তো পলাশ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমরা আশা রাখি আপনার এই খামারটা আরো বড় হোক, আপনার আশা পূরণ হোক। আর প্রশিক্ষণ দিতে চাইলে আমার যুব উন্নয়ন অধিদপ্তরে চলে আসবেন, আপনার প্রশিক্ষণের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।